এসছে, এটার প্রবলেমটা দেখুন। এর প্রবলেম হচ্ছে আমি যখন অন করছি তখন ঠিকঠাক অন হচ্ছে না। দেখতে পাচ্ছেন এটা কি দেখাচ্ছে? হার্ড ডিস্ক এরর। এটাতে হার্ড ডিস্ক এরর আছে। এটা আমি হার্ড ডিস্কটা এখন লাগাবো না, আমি এসএসডি লাগাবো। এই যে এসএসডিটা, এই এসএসডিটা লাগাবো 512। তারপরে উইন্ডোজ ইনস্টল করে দেখবো অন হচ্ছে নাকি। এই যে এসএসডিটা আমি বসিয়ে দিলাম, এটা এসএসডিটা হার্ড ডিস্কের বদলে বসালাম। তারপরে দেখি অন হচ্ছে না, হয়নি। মানে উইন্ডোজ লোড করতে হবে, উইন্ডোজ করে আমরা দেখছি। এই যেটাতে আমরা উইন্ডোজ লোড করে দেখব। এসএসডি লাগানো হয়ে গেছে। এবার আমরা উইন্ডোজ এটাতে 10 লোড করছি। উইন্ডোজ পুরো লোড হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো উইন্ডোজ লোড হচ্ছে। লোড হোক, আমরা একটু অপেক্ষা করি।